রাস্তায় ক্রিকেট খেলা। মাইকেল অ্যান্টনি। বর্ষাকালে রাস্তায় ক্রিকেট খেলার সুযোগ মিলত অল্পই। যখনই খেলতে যেতাম বৃষ্টি এসে আমাদের তাড়া করে, ফির উঠোনে ঢুকেই দিত। বর্ষাকালে এই রকমই ছিল মেয়ারও। সেখানকার আকাশ সর্বদাই মেঘে ঢাকা থাকত। সমুদ্রের ওপর জল ভরা কালো মেঘ মুখ গোমড়া করে নিচু হয়ে ঝুলত, আর বাতাস ছুটে এসে বদমেজাজে ঝাপটা মারত নারকেল বনে। আর বাতাসের তেজ আর গর্জন যখন চরমে উঠত, তখন ঝুলে পড়া মেঘগুলো ঘন কালো হয়ে উঠত। সমুদ্র হুঙ্কার দিত, আর বৃষ্টির ফলাগুলো হটরোলে ভেঙে পড়তো আমাদের উপর। সবে দৌড়ে ফিরেছি বৃষ্টি থেকে। পাশের বাড়ির আর্মি অন ভার্নের খুব ফুর্তি, ওরা হাসছে। আশ্চর্য, রাস্তায় ক্রিকেট খেলতে ওদের যত আনন্দ, ঝমঝম বৃষ্টিতেও যেন ততই। আমি আমাদের উঠোনে হি হি করে হাসছি, আর বৃষ্টির জল খাবার ভান করছে। ওর মুখ একেবারে ভেজা, জামা কাপড় জুবজুবে। ভার্ন আলাসের তলায় আশ্রয় নিয়েছিল। সে হুহুচুকে মেতে লাফ মেরে ওর সঙ্গে জুটল। ওরা চেঁচাতে লাগলো, নেবুর পাতায় কর্মচা, এই বৃষ্টি স্পেনে যা। একটু পরেই পাশের বাড়ি থেকে বেরিয়ে এলেন তাদের মা। তিনি নিশ্চয়ই শব্দ শুনে বুঝেছিলেন। ভার্ন আর অ্যামি ঝোপের মধ্যে অদৃশ্য হলো। আমি দাঁড়িয়ে রইলাম, বৃষ্টির জন্য মনটা খারাপ। তারপর ভার্নার ব্যাট আর বল বাড়ায় তার তলায় ঢুকিয়ে রেখে ভেতরে গেলাম নিকুচি। মনে মনে বললাম, যখন বৃষ্টি নামলো তখন আমি ব্যাট করছিলাম, যখনই আমি ব্যাট করি তখনই কেবল বৃষ্টি পড়ে। পাছে চাদর ময়লা হয়, তাই পা মুছে বিছানায় উঠে পড়লাম। বিষণ্ণ হয়ে বসেছিলাম, মনে হচ্ছিল সত্যি বৃষ্টিটা চলে যাক। এমন সময় কলজিটা যেন লাফ দিও আমার গলায় উঠে এলো। আকাশ চিরে কান ফাটানো শব্দে বাজ পড়ল। তাড়াতাড়ি জানালা বন্ধ করে দিলাম। হাতের ওপর বৃষ্টির ভয়ানক হাতুড়ি পড়তে লাগলো। বাজের ভয়ে সিটিয়ে রইলাম, জানি আবারও পড়বে, আর বিদ্যুতের অপার্থিব চমকের ভয়ে। ভেতরে ভেতরে হিংস্র আবহাওয়াকে আমি ভয় পেতাম। বৃষ্টির ভয়, তার সঙ্গী বাজ বিদ্যুতের ভয়, উপকূলে আছড়ানো সমুদ্রের ভয়, ঝড়ো হাওয়ার ভয়, বৃষ্টি থেমে যাওয়ার পর সবকিছু মরার মতো হয়ে থাকার ভয়। আর একেবারে বিদ্যুৎ ঝলকে চমকে উঠলাম। চমক ভাঙবার আগেই আবার এক ভয়ঙ্কর বজ্রপাতের শব্দে আকাশ কেঁপে উঠল। আমি চিৎকার করে উঠলাম, শুনতে পেলাম মা ছুটে ঘরে ঢুকেছে। আবার বাজ পড়ল, আর আমি ছিটকে চলে গেলাম খাটের তলায়। সেলো সেলো, প্রথমে তোর ব্যাট। ভ্যান রাস্তা থেকে চেঁচিয়ে ডাকে। বৃষ্টি থেমে গিয়ে রোদ উঠেছে, কিন্তু আমি এখনো ঠিক সামনে উঠিনি। পঞ্চান্ন সত্ত্বেও বাইরের দরজা দিয়ে তাকিয়ে দেখলাম ভার্ন দাঁড়িয়ে দাঁত বার করে হাসছে, আর অধৈর্য ভরে হাত নেড়ে আমাকে ডাকছে। তোর ব্যাট প্রথমে, সে বলল, যেন আমাকে নিবিড় কাঠ দেখেই সদ্য বেরোনো অ্যামির দিকে এসে তাকায়। 2 নম্বর ব্যাটকে? আমি বলি। আমি প্রায় একই সঙ্গে অ্যামি চেঁচাই, আমি 2 নম্বর ব্যাট। ভার্ন বলল। অ্যামি প্রতিবাদ করে, না আমি আগে, আমি বলেছি। ভার্ন অধীর হয়ে পড়ে। এদিকে অ্যামি আর আমি তর্ক করি। তারপর যেন তার মাথায় একটা মতলব আসে। পকেট থেকে একটা পেনি বার করে বললে, টস কর। কি টস? আমি বলি, হেড। আমি ডাকে, টেল। টেল পড়বে। চাকতিটা উপরে ওঠে, পড়ে উল্টে যায়, টেল দেখা যায়। ব্যথা পেয়ে চেঁচিয়ে উঠি, আমি খেলবই না। তাতেও মন হলো, যথেষ্ট উৎপাত করা যায় না। দৌড়ে চাই সেখানে ভার্নের ব্যাট আর বল রেখেছিলাম, সেগুলি নিয়ে আমাদের বাড়ির পেছনে অদৃশ্য। তারপর গায়ে যত জোর আছে তাই দিয়ে ওগুলোকে ঝোপের মধ্যে ছুঁড়ে ফেলি। যখন বাড়ির সামনে ফিরে আসি, তখন ভার্ন কি কর্তব্য বিভোর হয়ে দাঁড়িয়ে আছে। সে বলে, সিলো, ব্যাট আর বল কোথায়? আমি রাগে ফুঁসতে থাকি, কিসের ব্যাট বল? জানি না, যাও ওর বাড়িতে বলে দে। আমি চেঁচাই, ফেলে দিয়েছি। ভার্ন জোর করে মুখ বেঁকিয়ে হাসির ভঙ্গি করে বললে, ভারী তো একটা পুরনো ব্যাট আর বল। কিন্তু উঠোন থেকে বেরিয়ে যাওয়ার সময় ওর চোখের কোণে জল চিকচিক করে দেখতে পায়।
বাকি বর্ষাকাল আর রাস্তায় ক্রিকেট খেলিনি আমরা। কখনো কখনো বৃষ্টি থামতো, চড়া রোদ উঠতো, বেড়ার ওদিকে আমি আর ভান এর গলা শুনতে পেতাম। এইসব সময়ে আমি রাস্তায় বেরিয়ে নিজের মনে শীষ দিতাম। মনে মনে ইচ্ছে হতো ওরা শুনতে পেয়ে বেরিয়ে আসতেও পারে, কিন্তু ওরা কখনোই আসতো না। আমি বুঝতাম ওরা তখনও খুব রেগে আছে আর কখনোই আমাকে ক্ষমা করবে না। এইভাবেই চলল বর্ষাকাল। বজ্রে, বিদ্যুতে, উপসাগরের ঢেউয়ে আর মাতাল বাতাসে সেরকমই ভয় ধরানো ভাব। কিন্তু যেসব লোকে কথা বলতো তারা বলতো মেয়ারও তো এরকমই, আর এই নিয়ে হাসাহাসি চলতো। আর কখনো কখনো বৃষ্টির মধ্যে দিয়ে, এমনকি বাজের আওয়াজের মধ্য দিয়ে বেড়ার উপাস থেকে ভেসে আসতো ভার্নের গলা, হে বৃষ্টি স্পেনে যা। আর আমি অনেকবার ঠিক করেছি সাহসী হব, কিন্তু যখনই বাজ পড়তো অমনি ছিটকে ঠুকতাম খাটের তলায়। ভার্নার অ্যামির সঙ্গে আবার দেখা হলো নতুন বছরের গোড়ার দিকে। আনন্দের কথা। বর্ষা অনেক দিন কেটে গেছে, দিকটা গরম, ঝকঝকে। বাড়ির দিকে পা চালাতে গিয়ে দেখি পা চালছিল ভার্নার অ্যামির দিয়ে। তারা সবে রাস্তায় ক্রিকেট খেলা শুরু করবে। কলেজাটা দুধ পায়। ওদের অবস্থা এবার অভিনব লাগে, যেন দূরে কোথাও চলে গিয়েছিল, আর ফিরতে চাচ্ছিল না। আমি খুব কাছে না এসে পড়া পর্যন্ত ওরা খেয়াল করেননি। তারপর দেখি আমি চমকে উঠেছে, তার মুখ উদাসিত। ভার্ন, সে চেঁচিয়ে ডাকে, এই ভার্ন, দেখ সেলো। লজ্জিত হয়ে মাটির দিকে তাকায়। গাছ দেখি, কমলা রঙের আকাশ দেখি, এত খুশি লাগে যে কি বলবো ভেবে পাই না। ভার্ন ড্যাব ড্যাব করে যায়, তার মুখের দাঁত বের করা অদ্ভুত হাসি। চকচকে নতুন ব্যাটারের ওপর থেকে সে সেলোফেন কাগজ ছিঁড়ছে। খোশ মেজাজি বলে, নে সেলো, তুই আগে ব্যাট কর। আমি কেঁদে ফেলি, যেন বৃষ্টি পড়ছে আর আমি ভয় পেয়েছি।